হাই। শুধু ছাদে বাগান করা নয়, ছাদ বাগানকে সুন্দর রাখাটাও ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। সপ্তাহে একদিন শুকনো পাতা সরিয়ে ঝাড় দিলে বেশ পরিষ্কার পরিষ্কার লাগে ছাদটা। আর আমার বিশেষ পছন্দের কাজ হলো ছাদের টবগুলোকে এদিক ওদিক করা। এতে ছাদ বাগান বেশ নতুন নতুন লাগে। এতে চোখেরও শান্তি হয় আর মনটাও বেশ খুশিতে ভরে ওঠে। আর এখন শীতের বাগান তো পুরো ভর্তি ফুলে, বাগান পরিষ্কার করার কাজের ইচ্ছাটা আরও বাড়িয়ে দেয়। আজকের মতো কাজ কমপ্লিট। টাটা।